হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি জ্যাক কুইক সার্ভিস 100% আশুলিয়া জামগড়া। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে জ্যাকের একটি মেশিন নিয়ে কথা বলবো। এটি জ্যাক সিঙ্গেল নিডেল লক স্টিচ প্লেন মেশিন। এই মেশিনটি 100% অটো সুতা কাটে। এই মেশিনটি সম্পর্কে আপনাদের আজকে আমরা বিস্তারিত বলবো। তো বিস্তারিত বলার আগে অবশ্যই মেশিনটি আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি। তো আমাদের সামনে এই মেশিনটি পরিচালনা করে দেখাবে আমাদের বড় ভাই আব্দুল্লাহ ভাই। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি করতে থাকেন। এই মেশিনটিতে অটো সুতা কাটার কারণে এই মেশিনটিতে আপনারা অবশ্যই 30% বেশি এক্সট্রা প্রোডাকশন বের করতে পারবেন। আর যেহেতু অটো সুতা কাটে সেহেতু আপনাদের অতিরিক্ত কোনো লোকের দরকার হবে না। তো এই মেশিনটি দিয়ে আপনারা ছোটখাটো একটি গার্মেন্টস পরিচালনা করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে আপনারা যে কোনো ধরনের শার্ট প্যান্ট সব ধরনের প্রোডাক্টই আপনারা খুব সুন্দরভাবে সেলাই করতে পারবেন, কোনো প্রকারের সমস্যা হবে না। তো আপনারা চাইলে যে কোনো সময় আমাদের জামগড়া জ্যাক কুইক সার্ভিস 100%-এ এসে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা সকল ধরনের নতুন মেশিন খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর এই শোরুমের দায়িত্বে আছে আমাদের বড় ভাই আলামিন ভাই। আমরা স্ক্রিনে তার নাম্বারটি আপনাদের দিয়ে দিব। অবশ্যই তার সাথে ফোনে যোগাযোগ করে আপনারা কনফার্ম হয়ে অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন। তাহলে আপনারা এই মেশিনটি দেখে শুনে এবং চালিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আমরা মেশিনটি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই মেশিনটি কিন্তু চলছে, কোনো প্রকার স্কিপ নাই। হ্যান্ড সুইচ থাকার কারণে আপনাদের কিন্তু ম্যানুয়াল মেশিনের মতো চাকায় হাত দিয়ে এটাকে কন্ট্রোল করার প্রয়োজন নেই, অটোমেটিকলি এখান থেকেই কন্ট্রোল করতে পারছেন। আপনারা এই মেশিনটিতে আরো দেখতে পাচ্ছেন যে এলইডি লাইট আছে, যে লাইটটি থাকার কারণে স্বল্প আলোতে এই মেশিনটি আপনারা খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। মেশিনটির কন্ট্রোল বক্স যেন গরম না হয় এজন্য এখানে এই চাকাটির পিছনে একটা ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান, যে ফ্যানটি মেশিনটি সব সময়ের জন্য ঠান্ডা রাখবে। এই মেশিনটি অপারেটিং করার জন্য স্মার্ট একটি প্যাডেল দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কিন্তু সেলাইগুলো এখানে পড়ছে। একবারে নিখুঁত সেলাই। এই মেশিনটিতে পাওয়ার অন অফ করার জন্য এখানে একটি কিন্তু সুইচ দেওয়া আছে, আপনারা খুব সহজেই এটিকে কন্ট্রোল করতে পারবেন। এই মেশিনটি কন্ট্রোল করার জন্য এখানে একটি স্মার্ট ডিসপ্লে দেওয়া আছে, যেটির মাধ্যমে আপনারা খুব সহজেই মেশিনটিকে কন্ট্রোল করতে পারবেন। এটা স্পিড কন্ট্রোল করার জন্য এখানে সব ধরনের অপশনই দেওয়া আছে। এই মেশিনটিতে ববিন ভরানোর জন্য স্মার্ট ববিন উইন্ডার দেওয়া আছে। আপনারা দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু ববিনটি ভরছে, আর এটি ভরা হলে অটোমেটিকলি কেটে যাবে। আপনারা এই মেশিনটি ক্রয় করার জন্য অবশ্যই 6 তলা জামগড়া জ্যাক মেশিনারি ইম্পোর্ট এক্সপোর্ট এই অফিসটিতে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন, এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আপনাদের সামনে আমরা কোম্পানির লিফলেটটি দেখাচ্ছি। কোম্পানির লিফলেট আপনারা দেখতে পাচ্ছেন অধিক উৎপাদন অধিক মুনাফা, স্মার্ট প্যানেল এবং সহজ পরিচালনা, অটো সুতা কাটার ব্যবস্থা, উৎপাদন বৃদ্ধি পায় এবং সুন্দর সেলাই, শ্রমিকদের খরচ বাঁচে। আপনারা লিফলেটের অপর পাশটি দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে অল্প সময়ে অধিক উৎপাদন। তারপরে এই মেশিনটি দিয়ে আপনারা ম্যানুয়াল মেশিনের চেয়ে বেশি কাজ করতে পারবেন। পুরাতন মেশিনগুলোয় আপনারা 25 পিস কাজ করলে এই মেশিনটিতে আপনারা 35 পিস কাজ করতে পারবেন। আর 35 পিস কাজ করার কারণে আপনাদের অবশ্যই লাভের অংশটা বেশি আসবে। এবার আমরা এই মেশিনটির প্রাইস সম্পর্কে আলোচনা করব। এই মেশিনটির বর্তমান মূল্য কোম্পানি রেখেছে 30,000 টাকা, তবে ডলার আপ ডাউনের কারণে দাম একটু কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা কেনার সময় বা তার আগে ফোন দিয়েও যাচাই করে নিতে পারেন, আর সরাসরি আপনারা শোরুমে এসে নিলে অবশ্যই ভালো হয়। এই মেশিনটির মোটর এবং কন্ট্রোল বক্সে আপনারা 3 বছরের
সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, এবং এর মেকানিক্যাল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন 1 বছর।